কোথায় বেগো স্থানে রাখিয়া ওগো সমুদ্র মন্থন কথা শুনেন মন দিয়া। সমুদ্র মন্থন আর তাহার বৃত্তান্ত এবে শুনেন দিয়ামন। একদিন দেবগণ করিয়া সংহতি আর ঐরাবতী সূর্য যান দেব সচিবতী। ইন্দ্র দেখি দুর্বাসায় গো মালা লইয়া হাতে ও গয়ুর্ব শির মালা দিলাম ইন্দ্র রাতের মাতে। মালা দেখি গো দেব পুরন্দর আর রাখিলেন ঐরাবতের স্কন্দের উপর। ঐরাবতের স্কন্দে মালা বড় শোভা করে আর উজ্জ্বল জাহ্নবী যেন কৈলাস শিখরে। এ থেকে উত্তম হস্তিক জ্ঞানেরও আমুদে আর সুগন্ধের গ্রাণ হইয়া ফেলিলা ভূমিতে। হেনকালে দুর্বাসায় আসেন গো এই ভন্ত দিয়া ও গয়ুর্ব শির মালা দেখে আসে অমরিয়া। পূজার্ষিত মালা দেখি গো দেব পুরন্দর আর রাখিলেন ঐরাবতের স্কন্দের উপর। মুনি বলে ইন্দ্ররাজ মনে গর্ব কইলা আর লক্ষ্মী অধিষ্ঠান মালা ভূমিতে ফেলিলা। কোন হেতু অহংকার বাড়ি আছে মনে আর লক্ষ্মী না শোক তোমারে তিন ভুবনে। ইহা শুনি পুরন্দর গো ঐরাবত ছাড়ি আর মুনিকে করেন স্তুতি দুই হস্ত জুড়ি। অনেক প্রকার স্তুতি করিলা বিস্তর কূপে জলে মুনিবর কাপে অট্টাদর। মুনি বলে ইন্দ্ররাজ তোমার ভালো মতি আর আগে অপমান করি পাচে করো স্তুতি। দুর্বাসা আমার নাম জানো ভালো মতি আর দয়া মায়া নাই আমার ক্ষমা নাই চিত্তে। তোমার মনের গর্বে না শৈল ত্রিভুবন ওগো শুনিয়া বিস্ময় হইলা যত দেবগণ। ক্ষীরোদের তীরে ব্রহ্মা গো চলিলা তখন আর আসন উদ্দেশ্য করে অনেক স্তবন। বিষাম্বরনাথে গায় গো মনসার চরণ সমুদ্র মন্থনে লক্ষ্মী পুনয়া অগমিলিয়া ক্ষীরোদ তীরে ব্রহ্মায়ে যে স্তব করে মিলিয়া ক্ষীরোদ তীরে ব্রহ্মায়ে যে স্তব করে অশুন প্রভু দেব ত্রিভুবনে লক্ষ্মী নাশে ত্রিভুবনে লক্ষ্মী নাশে দৈত্যতে চিনিলা দেব তুমি দেব অধিপতি তুমি বিনে নাই গতি। দেব তুমি বিনে নাই গতি ও ইন্দ্রয়া দিল ইলাসর আর
সমুদ্র কর মন্তন দেবা আসিবে ন সংসার দেব দৈত্য হইয়া মৌষধি ফেলাইয়া দেব দৈত্য হইয়া দদি কর কিরুদের মন্দার করে বোতলড়ি বাসুকি করিয়া গোদড়ি মন্দার দেব দৈত্য বলে দিল বংশী দাসে শুনিলে যে পাপে নাশে দিলেন দেব গো যত ঔষধি আর ক্ষীরুদ সাগরের জল হইয়া গেল দদি দেব দৈত্য মিলিয়া গো লাগে মতিবার আর বিষ্ণু আদি সহায় হইলা যত দেবয়ার কুর্ম রূপ ধরি বিষ্ণু ধরিলা সাগরে আর বিষাম্বর রূপ ধরে মন্দার উপরে আর অরূপে প্রবেশিলা গো বাসুকির অঙ্গে আর মন্দারিত অধিষ্ঠান মতনের রঙ্গে বাসুকির পুচ্ছে ধরে গো যত দেবগণে অগ বিষ্ণুর ফটে দৈতে মুন্ডে দড়ি টানে বিষ্ণুর বাসুকির নিঃশ্বাসে উঠিল বিষানল আর কেবল দুঃখের বাগী অসুর সকল অনন্ত মহিমা কৃষ্ণের গো কে জানিবে তত্ত্ব দ্বিজবংশী দাসে গায় পুরাণে রমতা আরে জয় জয় আনন্দ হইল গো আরে গো আরে গো এ তিন
বিষ্ণুকুলে গেলা লক্ষ্মী গো দেখিলা অসুরে আর অমৃত কাড়িয়া লইলা ধনন্তরীর ঘরে। প্রবিশসী বলে প্রভু দেব নারায়ণ আর রাহু দৈত্য করিতেছে অমৃত বক্ষণ। সুদর্শন চক্র দিয়া দেব চক্র পানি আর অসুরের দেহ কাটি করিলা দুখানি। সেই হেতু রাহু কেতু হইল দুইজন আর ডাকি রবি শশীর প্রতি বলিলা তখন আমারে মারিলাই তোরা অন্যায় কারণ আর তুদরে করিব বুক হইলে গ্রহণ। তিথি নক্ষত্র যুগ আমি যেই দিনে পাইব আর সেই দিনে তুদের দেহ আমরা গ্রাসিব। পরেতে মুহিনী রূপ ধরি নারায়ণ আর অসুর মুহিয়া অমৃত আনিলা আপন। অসুর পাতালে গেলা গো দেবতার বয়ে আর যজ্ঞ বুক পাইলা ইন্দ্র আপন বিষয়ে। মহাদেবে বলে শুনো দেবদৈত্যগণ আর আমার কারণে করো সমুদ্র মন্থন। পুনর্বার মন্থনে বিষাণ লুটিল ওগো আপনে খাইয়া পড়িল। বিষ খাইয়া মহাদেব হইলা বিষাম্বর আর ডলিয়া পড়িলা শিব উত্তর শিওর। গঙ্গা গৌরী ক্রন্দন করে গো শিব লইয়া কুলে আর প্রভু প্রভু করি কান্দে আউদল চুলে। ব্রহ্মা বলে গঙ্গা গৌরী না করো ক্রন্দন আর অকালিতে নাই হবে শিবের মরণ। ব্রহ্মা বিষ্ণু বলে শোনো কার্তিক গণপতি আর বিশ্ব হরিয়ানিয়া জিয়াও দেব পশুপতি। চলিলেন দুই ভাই গো খান্দিয়া খান্দিয়া ও গো বসি আছে বৃন্দাবতী না গো গণপিয়া। তোমরা কিসের জন্য খান্দ দুই ভাই আর কুশলে কি আছেন গঙ্গা দুর্গা যে সাতাই। গণপতি বলে বগ্নি কি বলিব আর ডলিয়া পড়িয়াছেন পিতা ক্ষীরুদ মাজা। ব্রহ্মা বিষ্ণু শবদেবে বলিলা আমারে আর শীঘ্র আনি পদ্মাবতী যাও পিতারে। পিতার মরণে পদ্মার করুণা হইল মন ওগো সারি গোটা হংসর করিলা সাজন। চরিত্রে চলিয়া গেলা যথা ত্রিপুরারি আর বিষ জারিতে লাগে জয় বিশ্বহরি। বিষাম্বর নাথে গায়ে গো পদ্মার শরণ জিয়াও মাতা তোমার পিতা অকালে।
বাটিয়া দেবী গজয় বিশ্বহরি আর সাক্ষাতে রাখিলা 23 অংশ করি, এক অংশ 20 দিলা খাইতে না গগনে, আর এক অংশ 20 দিলা পাতাল ভুবনে। আরো বিশ্ব বাটে দেবী গয় অনন্তের আই অগ জলে স্থলে সারে বিশ্ব লেখা দুখানা। সমুদ্র মন্থন জবাগ শুনে দিয়া মন, আর সর্পে দংশিলে তার নায়িক মরণ। বিষাম্বরণাতে গায় গোপদ্দার চরণ, সমুদ্র মন্থন কথা হইল সব।